করলা, আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এরপর ছোটো মাছ আলু দিয়ে রান্না করব, আর সর্বশেষ মুরগির মাংস পেঁপে দিয়ে পাতলা ঝোল তরকারি রান্না করব। পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখার পর কিভাবে স্বাস্থ্য সচেতনভাবে খাবার গ্রহণ করা উচিত তার জন্য আমি আপনাদের কিছু রান্না দেখাচ্ছি। সদ্য গরম পড়তে শুরু করেছে, নতুন ঋতুর সাথে শারীরিক অ্যাডজাস্টমেন্ট, তার উপর রোজার শুরুতে শারীরিকভাবে সুস্থ থাকার জন্য স্বাস্থ্যসম্মতভাবে হালকা মশলা ব্যবহার করে রান্না করা খাবার আমাদের শরীরের জন্য খুবই উপযুক্ত। আমরা তো জানি প্রত্যেকটা ঋতুতে ভিন্ন ভিন্ন ফল, মূল, শাকসবজি, মাছ ইত্যাদি পাওয়া যায়। এখনকার দিনে বাজারে পাওয়া যাচ্ছে করলা, সজনা, মিষ্টি কুমড়া, ভেন্ডি ইত্যাদি। এটা আমাদের ওই ঋতুর সাথে শারীরিকভাবে অ্যাডজাস্টমেন্ট করতে সহায়তা করে।